সত্য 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 পীর সর্বসিদ্ধিদাতা, বাঞ্ছা বড় বাড়ি লোবর নিতে ব্রত কথা। রসাল রসে কপ্রিয় রমাই বরাগে, বৃন্দারক বৃন্দকে বন্দনা করি আগে। গুরু গণ গণেশে করিয়া প্রণিপা, বন্দ বন্ধি বিপ্রবিধি বিষ্ণু বিশ্বনা। সাবিত্র সিন্ধু পুত্রে সরস্বতী শিবা, ত্রিসন্ধা নক্ষত্র চন্দ্র সূর্য রাত্রি দিবা। তামাখারি করি নতি ধর্ম রাজ্যতা, সসর্প মনসা বন্দ মহেশের সুতা। অষ্ট সিদ্ধে নবগ্রহ দশ দিক পাল, বন্দ বর্ণ পঞ্চাশত পরম রসা। প্রণমিব পরাৎপর পদাজ ভোজগণ, কূর্মানন্ত অব নিয়ম বুধি অষ্টাচল। ত্রৈলোক্য তারিণী বন্দ তুলসী সুন্দরী, গোলক প্রভৃত্রি বন্দ চতুর্দশ পুরী। গঙ্গা আদি তীর্থক্ষেত্রে হইয়া দণ্ডবত, আমরূপ আদি বন্দ পীঠ পঞ্চাশত। সায়ুধ বাহন আবরণ পরিবার, দশ মহাবিদ্যা বন্দ দশ অবতার। গোকুলে গোবিন্দ বন্দ গোবর্ধন ধারী, প্রণমিব প্রভুর প্রিয়সী যত নারী। বলরাম আদি ব্রজ পালক সকল, বৃন্দাবন যমুনাদি বিহারের স্থল। গো গোপী গোপাল গুরু ব্রজবাসী যত, রাধা কৃষ্ণ যুগলাদ্য সখী সখা শত। ষষ্ঠী মহাকাল ক্ষেত্র পালাদি যত, উপদেব বৃন্দকে বন্দনা শত শত। তম্র হইয়া নবদ্বীপে বন্দি বনিমায়, পতিত পাবন প্রভু আর কেহ নাই। বন্দবীর ভদ্রধীর ভদ্র নিত্যানন্দ শ্রীরূপ গোসাই। অদ্বৈত আচার্য বন্দ গদাধর পণ্ডিত, বন্দিয়া শ্রীবাস আদি ভক্ত গণবীর। বৈষ্ণব ব্রাহ্মণ জ্যোতি মহান্তের গণ, যোগী ন্যাসী কর্মী জ্ঞানী গোস্বামী চরণ। বিষ্ণু শর্মা বিষ্ণু প্রিয়া সত্য নারায়ণ, ভক্ত ভক্তি ভগবান পাবন গুরু সত্য নারায়ণ। যাহার কৃপায় তরে তিন ভুবন, ব্রহ্মাদাদি সর্বশক্তি পরা শক্তি দাত্রী, চণ্ডা চামুণ্ডা চণ্ডিকা দুর্গা শিব দূতি। অপ্সরী কিন্নরী বন্দ ডাকিনী যোগিনী, ছয় রাগ ছয় ঋতু ছত্রিশ রাগিনী। বন্দ বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষি দেব মুনির চরণ। অতপর বন্দি বড় হিম রামর, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূত। কোরআন কেতাব আর কলমা সংহতি, সুফি খাবিরের পায় প্রচুর প্রণতি। সাত শত আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। পরে সত্য পীড় বন্দ বলে তিজোরাম, সাকিন বরদা বাটি যদুপুর গ্রাম। জয় সত্যপী সনাতন দস্তগি, দেব দেব জগতের কে জানে তোমার তত্ত্ব, তুমি রজতম সত্য তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চর চরা চর জয়,
চিন্তা চিন্তা মনি করবে হয়ে দশবর্তী করিলে অকথ্য কীর্তি সত্য পীর হইলে দানি ছয় দর্শনই কর এক ব্রহ্ম দুই নয় জন্ম জন্ম ভিন্ন ভিন্ন যবন দুষ্ট হৈন্দবে করিল নষ্ট দেখিয়া রহিম হইলা রাম ভক্তের কারণে হরি রহিমের বেশ ধরি দুষ্টে দেখি দূরে পরিহার ব্রাহ্মণে বলিয়া ভেদ ঘুচালে মনের খেদ রক্ষা কইলে সৃষ্টি আপনা মনে অল্প ধনে যে তোমার শিরনি মানে হাসিল কর আমি অতি মূঢ়মতি কি জানি ভক্তি স্তুতি নিজ গুণে পুর গুণ তোমার সেবাতে হয় হৃদয়ের গ্রন্থি ক্ষয় তোমা বিনা কিছু নাহি জানে সদানন্দে হইলি তোমার প্রেমের অধীন পরাপর সেবাগত দরিদ্র দ্বিজের কাছে পূর্বকালে শর্ত আছে আত্মবাক্য পালিবে আপনি নায়কের হয়ে তুষ্টি শিরনিতে করহ দৃষ্টি শুনো আপনার ব্রত বিনাশিনী তথা তোমার মঙ্গল কথা যে গায়ে গাওয়ার কিংবা শুনে তুমি রক্ষা করো তারে মহামারে মহা ঘরে রণে বনে রিপু সন্নিধানে দৃঢ় ভক্তি হয় যার পাতক না থাকে তার মনোরথ সিদ্ধি হাতে হাতে জোড়া বিষর শুদ্ধ ভাবে শুনো নর হরি বল পীরের পীরিতে শিরনি দিয়ে শুদ্ধ ভাবে পুজিলে বাঞ্ছিত লাভে পুত্র দ্বারা অর্থ ঘোড়া দোলা ধনে দি জোড়া বিষর বুঝে কার্য কর নর শুনো প্রভুর অষ্টম দ্বিতীয় দরিদ্র দিজে দিলে পদ ছায়া তৃতীয় ত্রিবিধ লোক করিলে নিস্তার চতুর্থে উৎকট কষ্ট নষ্ট কাঠুরা কন্যা জন্য মাননে পঞ্চমে পরাগ পর সদানন্দ সাধুকে সংকটে দিলা বর পাশরণে প্রতিফল বন্ধন বিদেশে ষষ্ঠে তুষ্ট হয়ে কষ্ট দূর কইলা শেষে সপ্তমে সাধুর সঙ্গে পথে দর্শন অষ্টমে অবলার অহংকার মোচন কত ঠাই ঠাকুরালি করিয়া প্রচুর দরিদ্রের দুঃখ ক্লেশ কত কইলা দূর বংশধ্বজ নৃপতির দর্প চূর্ণ করি গোপগণ সঙ্গে পূজা করাইলা হরি পরে তুষ্ট হয়ে তারে দিলে পরম স্থান সত্য নারায়ণ হন দয়ার নিদান পুত্রার্থীর পুত্র দেয় ধনার্থীর ধন দয়ার্থী সদায় সেবে সত্যের চরণ তুমি প্রভু দয়া সিন্ধু মহিমা সাগর কি বলিতে পারি প্রভু আমি তুচ্ছ নর আপনি রচিলে নাথ আপন কীর্তন মোর দোষ ক্ষম দেহ চরণে শরণ নায়কে কল্যাণ কর গায়কে সুশন
পদে সত্য পীরতে হবর পূজারও দক্ষিণা দিবে না হবে কাতর তবে দয়া করিবেন পীর পয়ম্বর গ্রন্থ সঙ্গ হইল বিরচিল দ্বিজরা সবে হরি ধ্বনি করো মুজরা শিলা।